যাবো বেড়া ওরে বেজা হয়ে গেল দাদা তুমি কি বলবো আমি ধরি এটা এর কি গ্যাং ইয়ে দিন আগুন মাছ হ্যাঁ গ্যাং বাচ্চি ছুটকে গেছে তো এটা ব্যাং ইয়ে করে লাগবো এটা হাত দিয়ে ছাড়া লাগবো বুঝছে কাম নাই দিয়া রয়েছে ইয়া শীতল মা এরকম বাবেন যায় না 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 বাবা না কিতা যা এড়ে দিয়ে দূরন যাব আগে এড়ে দিয়ে দূরে দিয়ে দেখা চেষ্টা করে এটা দে হ্যাঁ এই যে বাইতে না এ দাও না না বল এটা তো সব ঠিক আছে নিয়ে মজা হচ্ছে কোন গেলে তো দে আমি এটা দিয়ে দিই লাগে যদি এটা দিয়ে আয়া বললে তো দুজনের দরকার কি আমি খুব অনেক দিয়ে দিতে উড়ি কিনদেলিস মাছ কি ভালো করে বাঁচছে নাকি কাজ করি নাকি দে হ্যাঁ জাল লাগে মারি জাল লাগবে না কিসে ছেড়ে দিছে মা হ্যাঁ এই যে নিশ্চিত মনে হয়েছে ফেরি হলো না কি দাঁড়াইছে এই যে কোনদিন বাচ্চা আরে দিলে এই যে মাছ মারবা ওই যে এই বেটার মনে অভিষেক লাগছে আল্লাহ ভাই গেছে আমি আনছি না রে আমার যা খুব মজা বলে মাছ না হলে মাছ নিয়ে গেলে তো দু একদিন